আজকে শুক্রবার। শুক্রবার মানেই আমার কাছে ঈদ ঈদ লাগে। শুক্রবার মানেই আমার কাছে মনে হয় মাংস রান্না মাস্ট। তো সবাইকে শুভ সকাল। এখন আরিয়ান সোনা উঠে গিয়েছে, এখন বাজে 12টা। আরিয়ান সোনা তার ট্রাক জিপ এগুলো নিয়ে খেলা শুরু করে দিয়েছে। আর এদিকে আমি ভাবলাম যে আরিয়ানের পাপা তো প্রতিদিন শুক্রবারে সকালে উঠেই বাজারে যায়, কি বাজার করে নিয়ে আসলো একটু দেখি। তো যেই ভাবা সেই কাজ, এসে ডাইনিংয়ে লাইট দিলাম, দিয়ে দেখি সে বেগুন নিয়ে এসেছে, বাবুর দুধ, বিস্কিট, তারপরে শসা, লেবু, টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ। আর এদিকে আজকে কি রান্না করব সেটা তো আগে থেকেই জানা, যেটাই হোক, মুরগি, হাঁস হোক, মুরগি হোক, গরু হোক, ছাগল হোক, যেটাই হোক একটা মাংস রান্না হবে। তো এই যে মাংস ভিজিয়ে দিয়েছিলাম, এখন এই মাংসটাই রান্না করব। ভিজেই গেছে প্রায়, কারণ আরিয়ানের পাপা অনেক ভালো, সে সকালে উঠেই মাংসটা ভিজিয়ে পরে বাজারে চলে যায়। এদিকে আমার ছেলেটা আবার টিভি দেখছে, এক ফাঁকে কাজের ফাঁকে ওকে দেখতে এসেছি। আর এদিকে আমার জামাই রেডি হচ্ছে মসজিদে যাওয়ার জন্য, আলহামদুলিল্লাহ। আর এদিকে আমার ছেলেটা টিভি দেখায় ব্যস্ত, তো আমিও ব্যস্ত হয়ে পড়লাম আমার কাজে, কারণ রান্না তো করতে হবে। মাংস কষাইতে দিচ্ছি, আবার বারবার গিয়ে বাবা ছেলের সাথে এটা লাগবে সেটা লাগবে, ওইটা সেইটা এগুলোও করতেছি। তো এই তো নাড়াচাড়া কষা, মাংস যত কষাবো ততই নাকি টেস্ট হবে। আমি কিন্তু ভাই রান্নাতে পটু না, সব সময় আমার ভিডিওতে কিন্তু আমি বলি আমি জাস্ট খেতে হবে এই জন্যই রান্না করা হয়। এমন না যে এটা আমার ফ্যাশন বা এটা আমার হবি, এরকম না। তবে হাজব্যান্ড প্রশংসা করবে, বাচ্চা খেয়ে প্রশংসা করবে, বা তাদের ভালো লাগবে, প্রশংসা ঠিক না, তাদের ভালো লাগবে, এই জন্যই রান্না করা। এদিকে আমার সাহেবের হচ্ছে মসজিদে যাওয়ার সময় হয়ে গেছে, এখন সে রেডি এবং তার জুতাটা ক্লিন করে নিয়ে বের হয়ে গেল। আর এদিকে এসে আমার বেগুন ভাজিটা রেডি হয়ে গেছে, আমি নামিয়ে রাখলাম টেবিলে। আবার আসলাম একটু দেখতে, আজকে আসলে আসা হয় নাই রান্না আর বাচ্চা সামলাইতে। এদিকে যে নামাজ কিভাবে পড়া হইলো, আজকেও মনে হয় যে এখানে নামাজ পড়েছে, এই যে এখানে কয়েকজন জায়নামাজ বিছিয়ে আছে। এত লোক হয় বড় মসজিদে, যেটা আমার বাসার একদম অপোজিটে। হ্যাঁ, রাস্তার এই পাশে আমার বাসা, ওই পাশে মসজিদ, আলহামদুলিল্লাহ। আর ঢাকা শহরকে তো মসজিদের শহরই বলা হয়, এটা তো সবারই জানা, তাই না? তো রাস্তা থেকে মুসল্লিরা জায়নামাজ উঠিয়ে নিল, আর আমিও দেখলাম যে চলে আসি, আমার রান্না আছে চুলায়। এসে দেখি আমার মাংস অলমোস্ট ডান আর ভাতও রেডি।